3 2 1 সামনের দিকে একবার ঝুঁকবেন, উঠে পড়ুন। অ্যান্টেরোলিস্থেসিস মানে যখন উপরের হাড়টা নিচের হাড়ের থেকে সামনে এগিয়ে যায়। আপনারা যদি খেয়াল করেন এই পয়েন্টটা এই পয়েন্টের থেকে আর এই পয়েন্টটা এই পয়েন্টের থেকে এগিয়ে আছে, সেইটাকে বলে অ্যান্টেরোলিস্থেসিস অফ L4 ওভার L5। তাহলে যাদের এই অ্যান্টেরোলিস্থেসিস সামনের দিকে আছে তাদের পিছনের দিকে ঝোঁকা সারা জীবনের জন্য মানা, সামনের দিকে ঝোঁকা কিছুদিন টেম্পোরারি মানা থাকবে, তারপরে ফ্রন্ট বেন্ডিং উইল বি ওকে, বাট ব্যাক বেন্ডিং নেভার। কারণ যত ব্যাক বেন্ডিং করবেন এটা সামনের দিকে চলে যাবে, যাতে এটা সামনের দিকে না যায় সেই জন্যই ব্যাক বেন্ডিং ইজ আ নো। আজকে আমাদের সঙ্গে এই মা আছে যার এক্সরে দেখলাম, ওনার কিভাবে এই ব্যথাটা হয়েছে আমরা ওনার মুখ থেকেই শুনে নি। মা, আপনার কতদিন ধরে ব্যথা হচ্ছে? প্রায় 7-8 মাস হচ্ছে। এই ব্যথাটা শুরু কি করে হলো? অ্যাকচুয়ালি আমি খুব বাইকে যাতায়াত করতাম, তো বুলেটের পেছনের যে রডটা থাকে সেটা বাম্পার বা জোরে যখন বাইক চালানো হয় তখন বারবার ধাক্কা মারে। তারপরে কিছুদিন বাদের থেকে আমি দেখলাম যে আমার ব্যাক পেন শুরু হয়ে যায়, এবং ব্যাক পেন হতে মানে আমি দাঁড়িয়ে রান্না করতে পারতাম না বা কন্টিনিউ বসে থাকলে পেন হতো। রাইট। তারপরে তখন আমি চিন্তা করি যে এটার জন্য আমাদের জানলেন কি করে? অ্যাকচুয়ালি আমি যখন ডাক্তার মানে খোঁজ করছিলাম তখন আমি দেখলাম যে চিন্তা করলাম যে এটার জন্য যদি থেরাপিস্ট কোনো চিকিৎসা দরকার হলে আমার মনে হয় সেটা বেটার হবে। আচ্ছা। তো আমি সেই জন্য এটা আমি নেটে বিভিন্ন ভাবে সার্চ করি, তারপর আমি ডাক্তারবাবুর এটা পাই, একটা ভিডিও দেখি। আচ্ছা। এটা দেখে আমার খুব ভালো লাগে এবং ইন্সপায়ার্ড হয়ে আমি খোঁজ নিই। আচ্ছা, যেদিন মা আপনি এসেছিলেন আমাদের কাছে কনসালটেশনে সেদিন 10-এ কত ব্যথা ছিল? 9-9.5 মতন ব্যথা ছিল। ব্যথাটা এক্স্যাক্টলি কোথায় ছিল এখানে দাঁড়িয়ে আমাদের যদি একটু দেখান ব্যথাটা। মা যেই পয়েন্টটা দেখাচ্ছেন সেটা ইজ বেসিক্যালি L4 L5 L5 S1 রিজন, বাট আমরা যদি কেয়ারফুলি নোট করি ওনার কিন্তু একটা হিউজ কাইফোসিস মানে কুজো ভাব আছে, তো দ্যাট প্রবাবলি হ্যাজ অ্যাগ্রিভেটেড দিস কন্ডিশন, বিকজ এটা অলরেডি কুজো, সেই জন্য এই জায়গাটা মাংসপেশিগুলো টাইট হয়ে গিয়ে ছোট হয়ে গেছে, তার ফলে স্ট্রেচ পেন হচ্ছে। তো আমরা আজকে দেখব যে এই মাকে কাইরোপ্র্যাকটিক অস্টিওপ্যাথিক কনসেপ্ট দিয়ে যে ট্রিটমেন্টটা আমরা করি সেই জিনিসটা দিয়ে সুরাহা হচ্ছে কিনা। Let's watch it. চেঞ্জ অফ হ্যান্ড প্লেসমেন্ট, কারণ আমাদের L5 টা পুশ ডাউন করতে হবে যাতে L5 টা L4 এর লেভেলে চলে আসে। বাস। পাশ ফিরে শুন, কুনুইটাকে ধরুন, পাটা ছেড়ে দিন, লুজ রাখুন, যতটা লুজ রাখতে পারবেন তত ভালো। মা উপর দিকে তাকাবেন, ওই পাশ ফিরে শোবেন। দেখি হাতটা নিজেকে ধরুন, হ্যাঁ এরম রেখে দিন। উপর হয়ে শুন, মাথা তুলুন, ছাড়ুন, লম্বা নিঃশ্বাস নেবেন, ছাড়বেন, আর নেবেন না, চোখ নাক মুখ বন্ধ, নিঃশ্বাস বন্ধ। 3 2 1। ঠিক আছে, মাথা এখানে শুয়ে পড়ুন, পিঠটা ছেড়ে দিন, আরো পাটা পিছনে যাবে, কোমরটা ছেড়ে দিন, লুজ রাখুন, লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন, লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন, লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। আবার লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। ব্যাস, এইখানে বসে পাটা ওইখানে থাকবে, পা লম্বা করে, ওপরে মাথার উপরে দুটা হাত, একদম ঠিক, রিল্যাক্স, ছাড়ুন আমার উপরে, হ্যাঁ নরমাল, লম্বা নিঃশ্বাস নিন মা, ছাড়ুন। ব্যাস, মা এখানে দাঁড়াবেন,
হাতটা সামনে, নিজেকে ধরে রাখুন, না না না, এইভাবে, হ্যাঁ, লম্বা শ্বাস নিয়ে ছেড়ে, ব্যাস। সামনের দিকে একবার ঝুঁকবেন, উঠে পড়ুন। কোনো ব্যথা কিছু অনুভব হলো? একদম না, 9 9.5 ছিল, এখন কত আছে? মোটামুটি 0 আছে। আচ্ছা, তো এই যে সামনের দিকে ঝোঁকা মা যেটা করলেন, সেটা কিন্তু আপনাদের যাদের অ্যান্টেরোলিস্থেসিস আছে, মানে হাড়টা সামনের দিকে সরে যাচ্ছে, সেটা টেম্পোরারিলি কিন্তু মানা থাকবে। তার মানে সামনের দিকে ঝুঁকে কুটনো কাটা থেকে আরম্ভ করে কাপড় কাচা, রান্না করা, ঝুঁকে বা ওজন কিছু তোলা, ঘর মোছা টোছা কিছু করা যাবে না টেম্পোরারিলি কতটা? অ্যাপ্রক্সিমেটলি 1.5 মাস থেকে 3 মাস, কয়েক সময় 6 মাসও হতে পারে। সেটা ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল ভ্যারি করে। আর আপনাকে এক্সারসাইজ প্রোটোকল দেওয়া হয়েছে, ওটা কিন্তু শিরোধার্যভাবে পালন করবেন যেভাবে করবেন। Stay fit, stay healthy.